অন্যরকম একটু কিছু টেস্টি খেতে ইচ্ছা করে তখন আমি এই তরকারিটা বানাই, যা পরোটা বা রুটি ভাতের সঙ্গেও খাওয়া যেতে পারে, দারুণ লাগে। আর হাত সঙ্গে ছিল ঘরে বানানো গোলাপ জামুন। তো চলুন আজকে কি রান্না করছি দেখাই। নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। আমার আরেকটা নতুন ভিডিও দেখার জন্য সবাইকে স্বাগত জানাই। তো আজকে আমি এখানে এই মাখানা নিয়ে নিয়েছি এক বাটি, আর সেটা আমি ড্রাই রোস্ট করে নিচ্ছি। ততক্ষণ মাখানাটাকে রোস্ট করবো যতক্ষণ না পর্যন্ত ক্রিস্পি হয়ে যাবে, অনেকটা মানে একদম মাখানার ভেতরে জলটা শুকিয়ে যাবে। তো এটা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। আর এখানে একটু গোটা গরম মশলা একটু পিষে নিচ্ছি হালকা। আর এখানে কড়াইতে তেল দিয়ে দিয়েছি, আর তেলের মধ্যে দিয়ে দিলাম গোটা গরম মশলাটা ফোড়নে। ফোড়নটা একটু ভেজে নিচ্ছি, একটু সুন্দর গন্ধ বেরোনোর পরে আমি এর মধ্যে দিয়ে দেবো বড় সাইজের একটা পেঁয়াজ কুচি। এক বাটি মতন পেঁয়াজ কুচি হবে, ছোটো বাটির এক বাটি পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা এদিকে ভাজা হতে থাক, আর ওদিকে আমি একটু মশলা করে নিচ্ছি, যেমন কাঁচা লঙ্কা, আদা আর রসুন, এইগুলো পেস্ট করে নিচ্ছি। এদিকে পেঁয়াজ ভাজা হয়ে গেছে খুব ভালো মতন। এখন এই যে লঙ্কা, আদা, রসুনের পেস্টটা দিয়ে দিলাম। সব কিছু একটু কষিয়ে নিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি শুকনো গুঁড়ো মশলাগুলো, জিরে গুঁড়ো, হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর ধনের গুঁড়ো, আর সামান্য একটু গরম মশলার গুঁড়ো। সব কিছু দিয়ে ভালো মতন কষিয়ে নেওয়ার পর তারপর দিয়ে দিলাম টমেটো। টমেটোটাও প্রায় গলে এসছে, আর এখন দিয়ে দিলাম পরিমাণ মতন লবণ। তো সব কিছু দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়েছি, মশলা পুরো কষে গেছে। আর তারপরে দিয়ে দিলাম এই মাখানাটা দিয়ে মশলার সঙ্গে ভালো করে মিক্স করে নিচ্ছি। সব কিছু ভালো মতন মিক্স হয়ে যাওয়ার পরে এর মধ্যে দিয়ে দেবো অল্প জল। খুব বেশি জল দেবো না, কারণ এটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, এটা সেদ্ধ হতে বেশি সময় লাগবে না। তো এখন এর মধ্যে একটু চিনি দিয়ে দিলাম, যে কোনো সবজির মধ্যে একটু চিনি না দিলে ভালো লাগে না। তো একটু চিনি দিলাম, এটার একটা আলাদা টেস্ট আছে এই মাখানাটার ভেতরে, খেতে ভীষণ ভালো লাগে। তো এই চিনি দিয়ে দিলাম, আর একটু গরম মশলা দিয়ে দিলাম। আর কাসুরি মেথি, ধনেপাতা এইসব দেওয়া যায়, কিন্তু আমি এগুলো কিছুই দেবো না, এতেই দারুণ হয়। আর সঙ্গে একটু পরোটা করে নেব। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটু লাইক করে দেবেন। তো পরোটাটা ভাজা হয়ে গেছে, আর কালকেই বানিয়েছিলাম রাতে গোলাপ জামুন, পরোটা, গোলাপ জামুন আর এই মাখানা সবটা দিয়ে সকালের টিফিনটা জাস্ট জমে গেছে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না। ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন।